গুড মর্নিং ফ্রেন্ড। আজকে আমি আমার গ্রামের বাড়িতে এসেছি। ওখানে আমার একটা পাতি লেবুর গাছ আছে। এটা কি ভ্যারাইটি আমি জানি না, এত পরিমাণ ধরে আর সারা বছর ধরে। দেখুন, প্রচণ্ড পরিমাণে ধরে এবং সারা বছর ধরে ধরে। যদি কারো এটা থেকে আপনাদের চারার দরকার হয় আমাকে বলবেন, আমি ব্যবস্থা করে দেবো। ভালো থাকবেন।